হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আজ আমি তোমাদের জন্য 5 মিনিটে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, মাত্র ডিম আর দুধ দিয়ে তৈরি। এই জন্য আমি নিয়েছি 4টে ডিম, তার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। ক্যারামেল তৈরি করব বলে পরিমাণ মতো চিনি নিয়ে ভালো করে কড়াইতে জাল দিয়ে দিচ্ছি। যতক্ষণ না জেলি টাইপের হয়ে গেছে ততক্ষণ আমাদের জাল দিতে হবে। তারপরে আমার কাছে গুঁড়ো দুধ ছিল, এজন্য আমি গরম জলে ভালো করে গুলিয়ে নিয়ে তার ডিমের মধ্যে আমি গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। তারপরে আমাদের ভালো করে মিক্সড করতে হবে, যতক্ষণ না চিনিটা যাতে গুলে যাচ্ছে ততক্ষণ আমাদের গুলিয়ে যেতে হবে। তারপরে আমার কেকের বাটি ছিল, যে ক্যারামেলটা তৈরি করেছিলাম সেই ক্যারামেলটা আমি কেকের বাটিতে ভালো করে ছড়িয়ে দিলাম। তারপর আমি ফ্রিজে ঢুকিয়ে দিলাম। তারপর ভালো করে আবার 3-4 মিনিট ভালো করে মিক্সড করে নিলাম। তারপরে যে কেকের বাটিটা ছিল, ওই বাটিটা দেখি ভালো শক্ত হয়ে গেছে ক্যারামেলটা। সেই ক্যারামেলটার ওপরে আমি ছাঁকনি দিয়ে ওই ডিম আর দুধটাকে ছেঁকে নিলাম, যাতে আষ্টে গন্ধ না বেরোয়। এজন্য আমি ফ্লেভার দিয়ে দিয়েছিলাম যাতে গন্ধ না বেরোয়। পরিমাণ মতো জল দিয়ে তার মধ্যে রিং দিয়ে তারপরে আমি বাটিটাকে ঢেকে তা 30 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। 30 মিনিটের পর দেখি কি সুন্দর ভালো হয়ে গেছে। আর এমনভাবে জলটা দিতে হবে যাতে বাটির মধ্যে উপচে যাতে না পড়ে। তারপরে মা দেখি একটা ছুরি দিয়ে ভালো করে সাইডটা কেটে দিচ্ছে। তারপরে আমি একটা থালার মধ্যে এই কেকের বাটিটাকে উল্টে দেব। এবার তোমরাই দেখবে কি সুন্দর হয়েছে আর কি সফট হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। আমি একটু ডেকোরেশন করার জন্য আমি একটুখানি চকো চিপস আরও নানা রকম আমার কাছে আরও অনেক কিছু দিয়েছিল, ওগুলো দিয়ে ভালো করে ডেকোরেশন। দেখো মা এবার কেক কাটছে, কি নরম অ্যান্ড সফট হয়েছে। তোমরাও করে নিতে পারো সন্ধ্যাবেলার টিফিন মাত্র 5 মিনিটে। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।